হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল ইটস পারভেজ রানা। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। রোজার 8 নম্বর দিনে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে একটু ঘোরাফেরা করার জন্য। আসলে প্রতিদিনই ঘোরাফেরা করি, কিন্তু ক্যামেরাবন্দি করা হয় না। আজকে একটু আপনাদের উদ্দেশ্যেও ক্যামেরাবন্দি করলাম। তো যাই হোক, আজকে শুক্রবারের দিন ছিল। আর আজকে সারা সকাল থেকে দুপুরের পর পর্যন্ত সারাদিনই বৃষ্টি হচ্ছিল, যার কারণে বের হতে পারি নাই। আর ঘরের মধ্যে একটা ফাপড় ফাপড় ভাব লাগছিল যে কখন বের হবো, কখন বৃষ্টি থামবে। তো একটু বৃষ্টি ছ্যাঁক নিয়েছে, বের হয়ে পড়লাম আর আপনাদের জন্য ভিডিও করা শুরু করে দিলাম। তো যে পরিমাণ বৃষ্টি জমে আছে আপনারা বুঝতেই পারছেন রাজশাহী শহরে কী পরিমাণ বৃষ্টি হয়েছে। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে শুক্রবার কোথায় কোথায় বৃষ্টি হয়েছে। তো খুব সুন্দর একটি আবহাওয়া, যে আমি যে একটা ফিল পাচ্ছি, যে বৃষ্টি হয়েছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব। আগের দিনে তো গরম ছিল। তো এই যে প্যারিস রোডে দেখে আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টির জন্য অনেকটাই ফাঁকা। এক কথায় বলা যায় যে ঘোরাফেরার জন্য অনেক মজার একটা ব্যাপার হয়ে আছে। ফটোশ্যুট যারা করতে চায়, রাজশাহী ইউনিভার্সিটির প্যারিস রোড তো এই জন্য বিখ্যাত। এই যে এই সেই প্যারিস রোড, যে প্যারিস রোডে রাজশাহী ইউনিভার্সিটির একটি উল্লেখযোগ্য রোড। কী জন্য উল্লেখযোগ্য ঠিক আমার জানা নাই, তবে যারাই রাজশাহী শহরে আসে বাইরে থেকে এই প্যারিস রোডের কথা বলে, প্যারিস রোডে এসে ফটোশ্যুট করে। তো যাই হোক, রোডটা দেখতে পাচ্ছেন আজকে অন্য দিনের তুলনায় বিকালে এই রোডটা কিন্তু অনেকটাই এই যে জোড়ায় জোড়ায় ঘুরে বেড়াই। কিন্তু আজকে এই যে বৃষ্টি হয়েছে যার কারণে আজকে অনেকটাই ফাঁকা। আবার এমনটাও হতে পারে রোজার মধ্যেও, এই জন্যে হয়তো বা আপু ভাইয়ারা বের হতে পারে নাই। তো যাই হোক, আমি তো বের হয়ে গেছি। তো আমার তো বের হওয়ার কারণ একটাই, যে ফটোশ্যুট করছে দেখতেই পাচ্ছেন। তো আমার বের হওয়ার কারণ হচ্ছে একটু ঘুরে বেড়ানো। এই যে সকাল থেকে সারাদিন বৃষ্টিতে বন্দি হয়েছিলাম, তো একটু ঘুরে না বেরোলে আর কীভাবে সময় যায়। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে অনেক সুন্দর রাজশাহী ইউনিভার্সিটির এই যে প্যারিস রোড, আর প্যারিস রোডের পাশে দিয়ে যে রোডটা আসলেই অনেক সুন্দর। রাজশাহী ইউনিভার্সিটিতে যারা কখনো আসেননি তারা আসলেই দুই একবার আসা উচিত। আর রাজশাহী শহরের যে রোডগুলো দেখার মতো একটি হয়ে গেছে আর কি। এই যে সুন্দর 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 বাল্ব, যেটা দিনের বেলা দেখতে সুন্দর লাগছে, কিন্তু রাত্রেবেলা এতটা পরিমাণ সুন্দর লাগে যেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তো রাজশাহী শহর আসলে আর কিছু না হোক, যেখানে অফুরন্ত লাইট আছে আর শিক্ষার আলো আছে, কিন্তু কোনো কর্মসংস্থান নাই। তো এই লাইট দিয়েই পেট ভরাবে রাজশাহীবাসী, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি শহর রাজশাহী শহর। এ শহরে শিক্ষা আছে, সুন্দর বসবাসের পরিবেশ আছে, মানে সব কিছুই আছে। শুধু একটি জিনিসই নাই, সেটি হচ্ছে কর্মসংস্থান। আসলে এই শহর থেকে প্রতি বছর কয়েক লক্ষ আহ, মানে গ্র্যাজুয়েট পারসন বের হয়। সেখানে দেখা যায় উচ্চশিক্ষা নিয়ে এই শহরে আসলে থাকা অনেকেরই সম্ভব হয় না। কিন্তু দেখেছি অনেক বড় ভাই ব্রাদার যারা এই শহরে খেয়ে পড়ে থাকার মতো একটা কর্মসংস্থান পেলেই থেকে যেতে চায়, অনেক ভালো রেজাল্ট নিয়েও। কারণ এই শহরে থাকা, খাওয়া, ঘোরাফেরা অনেক মানে সুন্দর একটি পরিবেশ। আর এটা তো সবাই অবগত আছে যে রাজশাহী শহর পুরা বাংলাদেশের মধ্যে একটা অন্যতম সুন্দর এবং পরিচ্ছন্ন নগরী যাকে বলা হয়। তো এটি রাজশাহী শহরের ভদ্রা আবাসিকের রোড। সামনেই হচ্ছে ভদ্রা লেক। এ লেকেই জোড়ায় জোড়ায় এসে ঘুরতে পারবেন, বসতে পারবেন, আর টুকটাক বাদামও খেতে পারবেন। এখানে সব কিছুই পাওয়া যায়। তো রাজশাহী শহরে আসলেই থেকে খেয়ে পড়ে সব কিছুতেই শান্তি আছে। তো রোজার মধ্যেও একটা বিষয় খুবই খুবই কষ্টদায়ক, সেটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এত পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানে এখন হয়ে গেছে যে আমি মানে আসলে কল্পনা করতে পারি না যে যারা দিনমজুর, ডেলি লেবার, যাদের ইনকাম দিনে 300 থেকে 400 টাকা, তারা এই রোজার মধ্যে কীভাবেই সংসার চালাচ্ছে। আসলে হয়তো এদের সংসার চালাতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। যারা রিক্সা চালক, এদের আসলেই খুব কষ্ট হয়ে যাচ্ছে সংসার চালাইতে হয়তো। তো তারপরে সব কিছু মিলে দেখলে দেখা যায় যে এটা বাংলাদেশের যে একটা মানে মুদ্রাস্ফীতি হয়েছে, এর জন্য মধ্যবিত্ত নিম্নবিত্ত খুব খারাপ অবস্থার মধ্যে আছে। শুধুমাত্র সুখে আছে তো তারাই যারা হচ্ছে এই যে চুরি করতে পারে, বাংলা কথায় চোর, আর হচ্ছে দালালরা। তো দালালের কথা যখন চলেই আসলো, তো একটি মানে গল্প বলি যে বিআরটিতে
এই ড্রাইভিং লাইসেন্সের জন্য গিয়েছিলাম। তো সেখানে একটা জিনিস দেখলাম যে ভাই, পড়াশোনা করে এত কষ্ট করে একটা চাকরির জন্য যে ঘুরে বেড়ায় মানুষ, তো সেখানে বিআরটিতে যায় যদি কেউ 2 থেকে 3 বছর এই দালালি করে, তার যে মানে আর্থিক অবস্থান হয়ে যাবে, তাহলে সে মানে তার অ্যাসিস্ট্যান্ট রাখতে পারবে এমন একটা অবস্থা। তো যাই হোক, দালালি তো দালালি পেশা। আর শিক্ষাগত সম্মান নিয়ে একটা চাকরি করা, ব্যবসা করা, এটা একটা সম্মানের বিষয়, সবাইকে দিয়ে সব কিছু হয় না। তো সবাই রোজার টাইমটা কে কীভাবে কাটাচ্ছেন, আশা করি আমার আমার অন্য অন্য দিনের মতোই একটি দিন আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও শেয়ার করবেন কমেন্ট বক্সে, আপনারা কে কীভাবে আপনাদের সময়গুলো কাটান। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।